আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোনো এক সময় আপনার পছন্দের গাড়ির ভিডিও পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওতে থাকছে সোনালিকা DI30RX 2015 মডেলের একটা গাড়ি। তো যারা মূলত একবারেই কম দামের মধ্যে সস্তায় ট্রলি চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন, হাইড্রোলিক ট্রলি সহ গাড়ি খুঁজতেছেন, তেল খরচ একটু কম হবে এই ধরনের গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আজকের গাড়িটার সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য। তো আজকের গাড়িটা হলো সোনালিকা DI30RX সাইড গিয়ারের একটা গাড়ি। গাড়ির সাথে থাকছে একটা ফুল ফ্রেশ হাইড্রোলিক ট্রলি বা বডি। তো যারা সাইড গিয়ারের গাড়ি পছন্দ করে আজকের ভিডিওটা তাদের জন্য। তো আজকের গাড়িটা একবারে ফ্রেশ অবস্থায় আছে, গাড়িতে কোনো ধরনের কোনো কাজ নাই, গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। মালিক পক্ষ আমাকে জানিয়েছে গাড়িতে 1 টাকারও কাজ নাই, গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। তো বন্ধুরা, গাড়িটার সাথে যে ট্রলিটা দেওয়া আছে ট্রলিটা একবারে ফ্রেশ, ট্রলিটার কন্ডিশন একবারে সুন্দর কন্ডিশন। তো বন্ধুরা, ট্রলিটার চ্যানেল থেকে ডালা পর্যন্ত কোথাও কোনো হাত দিতে হবে না, সব কিছু একবারে ফ্রেশ অবস্থায় আছে। তো ট্রলিটার কন্ডিশন অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ট্রলিটা একবারে ফ্রেশ অবস্থায় আছে। তো বন্ধুরা, গাড়িটার যা কালার কন্ডিশন বাজেট অনুযায়ী অনেক সুন্দর আছে। তো গাড়িটার বর্নাট মাঠঘাট সব কিছু একবারে ফ্রেশ আছে, গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে মাত্র 3,40,000 টাকা। কথাবার্তা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে। তো এইখানে অপশনাল, কেউ যদি শুধু ইঞ্জিন নিতে চায় 2,20,000 টাকা, আর কেউ যদি শুধু ট্রলি নিতে চায় মাত্র 1,40,000 টাকা। কথাবার্তা সাপেক্ষে কিছুটা কম বেশি করা যাবে। তো গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। গাড়িটা পীরগঞ্জ থানার আশেপাশেই রয়েছে। আর গাড়ির বিষয়ে সরাসরি মালিকের নাম্বারে কথা বলতে ভিডিওর ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কেউ যদি আমাদের চ্যানেলের মাধ্যমে গাড়ির বিজ্ঞাপন দিতে চায় তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।